নমস্কার ফ্রেন্ড, আমি সুবোধ কুমার। আপনাদের সকলকেই অ্যানিম্যালস কেয়ার অ্যান্ড ট্রিটমেন্ট চ্যানেলে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, দেখুন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি ছাগল, যে এই ছাগলটার প্রচুর সর্দি কাশি হয়েছিল, প্রচুর নাক দেখলে সেরা বেরাচ্ছিল ফ্রেন্ডস। তো এই ছাগলটার খুবই সর্দি কাশি হয়েছিল। তো আমরা শীতকালে কিভাবে সর্দি কাশি ট্রিটমেন্ট করব ছাগলের, এটা খুব সহজেই আমার ভিডিওটি দেখলে পুরো বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি এই ছাগলটার টেম্পারেচার নোট করেছিলাম। তো টেম্পারেচার ছিল 102, মানে নর্মাল টেম্পারেচার ছিল, মানে এর কোনো ফিভার ছিল না। মানে এমনি এর কমন কোল্ড, মানে শীতকালে যে কমন কোল্ড হয় ফ্রেন্ডস, তো সেটাই হয়েছিল। তো সেই জন্য আমি ড্রাগ অফ চয়েস নিয়েছি সেপ্ট্রিয়াক্সজন সালভেক্টাম, যেটা মার্কেটে একজ্যাক্ট নামে পাওয়া যায়। তো দেখুন আমি এই এই যে খাপটা দেখতে পাচ্ছেন, তো এই খাপটার মধ্যে 5 ml এর ডিস্টিল ওয়াটার থাকে আর পাউডার ফর্মে থাকে দেখুন ফ্রেন্ডস। তো এটাকে আমি ডিজলভ করে নিচ্ছি। তো ডিজলভ করে নেওয়ার পর সেটাকে ভালোভাবে শাক করার পর সেটাকে আমি কিছুক্ষণ রেখে দেব, তাতে করে পুরোপুরি যেন রেডি হয়ে যায়, পুরোপুরি যেমন রেডি হয়ে যায়। তো সেই জন্য আমি ওটাকে ভালোভাবে ডিজলভ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন, শীতকালে ছাগলের সর্দি কাশি হওয়াটা খুবই একটা কমন ব্যাপার। আর শীতকালে সর্দি কাশি ছাগলের একটা সাধারণ সমস্যা, এটা হয়েই থাকে। তো সর্দি কাশি হলে কিভাবে আমরা ট্রিটমেন্ট করব, বা কিভাবে আমরা এর শীতকালে সর্দি কাশির ছাগলে ছাগলকে কিভাবে আমরা শীতকালে সর্দি কাশির হাত থেকে বাঁচাবো, তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন। তো এইভাবে যদি আমরা যদি এইভাবে যদি আমরা চিকিৎসা করি, তাহলে ছাগলটি পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। তো দেখুন ফ্রেন্ডস, আমি কি ইঞ্জেকশন করছি। তো দেখুন ফ্রেন্ডস, আমি নিয়ে নিয়েছি সিপিএম। সিপিএম মানে হচ্ছে ক্লোরফিনারামাইন মিলেট, যেটা মার্কেটে জিট নামেও পাওয়া যায়, অ্যানিস্টামিন, গো অ্যালার্জি, হ্যাঁ, এমনি অনেক নামে পাওয়া যায়, অনেক কোম্পানি বের করেছে। এরপরে দেখুন ফ্রেন্ডস, আমি সিপিএম এর সঙ্গে বি কমপ্লেক্স উইথ লিভার স্ট্রাক্ট নিয়ে নিয়েছি। বি কমপ্লেক্স উইথ লিভার স্ট্রাক্ট, তাহলে একসঙ্গে আমার দুটো ইঞ্জেকশন হয়ে যাচ্ছে, তাহলে ইঞ্জেকশনের সংখ্যাটাও কম হয়ে যাচ্ছে, আর একটা ইঞ্জেকশনেই দুটো ইঞ্জেকশন হয়ে যাচ্ছে। আর খুব ইজিলি আমি এটা অনেকবার প্র্যাকটিক্যালি করেছি, কোনো প্রবলেম নেই। সিপিএম এর সঙ্গে ক্লোরফিনারামাইন মিলেট, মানে যেটা সিপিএম, সিপিএর সঙ্গে বেলামাইল খুব সহজেই অ্যাড হয়ে যায়। আর এটা কোনো প্রবলেম হয় না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেই জন্য আমি সিপিএম প্লাস বেলামাইল। দেখুন ফ্রেন্ডস, আমি ইঞ্জেকশনটা আইএম করব। তো কিভাবে আমি আইএম করব দেখুন, পুরো ভিডিওটা লক্ষ্য করুন, দেখুন, তাহলে দেখতে পারবেন যে আমি কিভাবে ইন্টারমাস্কুলার ইঞ্জেকশন করছি। তো দেখুন ফ্রেন্ডস, আমি ছাগলটার ডান দিকে ঠিক ঘাড়ের ওই জায়গাটাতে, দেখুন ওই জায়গাটাতে যদি আমরা ইন্টারমাস্কুলার করি তাহলে কোনো প্রবলেম হবে না। তো দেখুন আমি এই জায়গাটাতে আইএম ইঞ্জেকশনটা করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, যদি শীতকালে যদি আপনাদের ছাগলের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তো আমার এই ভিডিওটা দেখবেন, এবং দেখার পরে এই ইঞ্জেকশনগুলো যদি হুবহু করেন, তাহলে আমি বলবো যে খুব সহজেই সর্দি কাশির হাত থেকে রক্ষা পাওয়া যাবে। তো দেখুন ফ্রেন্ডস, আমি সিরিজটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাতে করে আমার পরের ইঞ্জেকশনটা দেওয়ার জন্য, আর এটা ধুয়ে নেওয়াটা খুবই জরুরি। তো এরপরে আমি যে ইঞ্জেকশনটা করব সেটা হচ্ছে সেপ্ট্রিয়াক্সজন সালভেক্টাম। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে এক ধরনের ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, আর এটা যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনে দেওয়া যায়, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনে এটা দেওয়া যায় ফ্রেন্ডস। যেমন রেসপাইরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, যেমন এই ছাগলটার রেসপাইরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে গেছে, মানে সর্দি কাশি প্রচণ্ড কফ হয়ে গেছে, তাই আমি ড্রাগ অফ চয়েস নিয়েছি এটা সেপ্ট্রিয়াক্সজন সালভেক্টাম। যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন, ফিভার, সর্দি কাশি, নিউমোনিয়া, তো এর রেজাল্ট খুবই ভালো আছে ফ্রেন্ডস। তো আমি এই সেপ্ট্রিয়াক্সজন সালভেক্টাম, এই অ্যান্টিবায়োটিকটা ইঞ্জেকশন করে দেব। তো দেখুন ফ্রেন্ডস, আমি কিভাবে ইঞ্জেকশনটা করছি সেটা আমার পুরো ভিডিওটা দেখুন, অনেক কিছু জিনিস জানতে পারবেন ফ্রেন্ডস। আমার
চিকিৎসার ব্যাপারে। তো দেখুন আমার এই যে আমি যেহেতু ডান দিকে দিয়েছি তাহলে বাঁ দিকে দিয়ে দিচ্ছি, যেহেতু দুটো ইঞ্জেকশনই হবে, যেহেতু ছাগলটার টেম্পারেচার ছিল না তাই আমি কোনো অ্যানালজেসিক দিচ্ছি না, তাহলে সিপিএম বেলামাইল দিচ্ছি আর এই অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি। 1375 mg। তো ফ্রেন্ডস দেখুন আমার ইঞ্জেকশন দেওয়া হয়েই গেল। তো ফ্রেন্ডস আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন ফ্রেন্ডস, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস। সো থ্যাংক ইউ, ধন্যবাদ।